মর্নিং এন্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। বাইরে পড়ছে মুষলধারের বৃষ্টি। আজকে সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম না, তখন থেকেই দেখছি বৃষ্টি পড়ছে। আমি বৃষ্টির আওয়াজ শুনে ঘুম থেকে যাই হোক উঠেছি। তো জানলা ধারে শুয়েছিলাম ধরো, আর পর্দা দেওয়া ছিল, আর এসি কতদিন ধরে চলছে না, কারণ বৃষ্টি হচ্ছে তো ভালো কলকাতায়। আমার এই জন্য এসি একদম বন্ধ রয়েছে। আর এসির সাথে আমাদের সাথে জানো তো মনে হয় পোষাচ্ছে না। তো কি হয়েছে ব্যাপারটা তোমাদেরকে বলি। যখন প্রথম এসি আনা হলো, এসি আনার পর যেদিনকে প্রথম ফার্স্ট এসি চললো, তারপরের দিনকেই তোজোর শরীর খারাপ ছিল। তারপরে আমার শরীর খারাপ হলো। আবার এসিতে এখন দেখছি পরবেশের একটু নাক টাক টানছে। ওয়েদারটা এমনই যা স্যাঁতস্যাঁতে না, তবুও তো ও শুনছিল না। তো যাই হোক একটু ঝগড়াঝাটি করে ওকে বলেছে এসিটা বন্ধ রাখতে। কেন বলতো, এত ওয়েদার খারাপ এখন, মানে সারাদিন ধরে ধরো মোটামুটি বৃষ্টি হচ্ছে, আর এই ওয়েদারে না এসি একদম দরকার পড়ে না। কিন্তু ওই যে ও একদম মানে এসি ছাড়া চলতেই পারবে না। তো যাই হোক দুদিন একটুখানি রাগারাগি করে এসি চালাচ্ছে না। তো আমি হঠাৎ করে ভাবছি কি এসি চলছে না, চালাচ্ছে না কেন। তখন বললো ও আমার রোজ অশান্তি ভালো লাগে না। ওর ভালোর জন্য বলছি যে আমি সেখানে খারাপ হয়ে যাচ্ছি। তো যাই হোক দুদিন এসি বন্ধ রয়েছে। আর পরমেশ কালকে অফিস থেকে আসার পথে দেখি এখন নাক টেনেই যাচ্ছে। আর বাজে এখন 8:40। পরমেশ বাজার থেকে চলেও এসছে। বাজার থেকে নিয়ে এসছে কি তোমাদেরকে চলো দেখাই। এই ওয়েদারে সব থেকে ভালো হচ্ছে কি হতে পারে এই বর্ষাকালে, সেটা হচ্ছে টানটানান ইলিশ মাছ। তো ইলিশ মাছ নিয়ে এসছে। আর এখানে আমার লেবু জল রেডি করলাম। এখানে পরমেশের চা দেখো ওখানে বসিয়ে দিয়েছি আমি। আর তোজো যেহেতু এই বৃষ্টিতে আসবে, তাই তোর জন্য একটুখানি লিকার চা করলাম। ওরটাও ভিজিয়ে রেখেছি, আসলেই দিয়ে দেবো। আর তোজো আজকে ঘুম থেকে উঠতে একটু লেট করেছে, তাই একটু লেট করে ড্রয়িং স্কুলে গেছে। কিন্তু ওদের ড্রয়িং স্যার যে টাইমে ছুটি দেওয়া সেই টাইমে দেয়, কারণ ওনার এরপরে ক্লাস হয়েছে, তো ওটাকে আর এক্সটেন্ড করতে পারে না। বৃষ্টির দিন আমি ভাবলাম কি এতে দুপুরবেলা মাটন কষা আর ভাত খাবো। বাবা না আনলে আমি বাবাকে বলছিলাম যে দুপুরে খিচুড়ি খাই, এই বৃষ্টি ওয়েদার, আর রাতের বেলায় বিরিয়ানি অর্ডার করবো। অনেকদিন বিরিয়ানি খাই না, বিরিয়ানি তো বাবা বলছে একদম না, বিরিয়ানি আমি খেতে পারবো। আমি বলেছিলাম মাটন কষা ভাত খাবো। তুই আমার কাছে একটু আদর করিস না, একটু ভালোবাসিস না, রাতে শুতে বললে পা দিলে বলে ওরে বাবা রাখতে পারি বলে। এখন তো একটু বড় হয়েছি, কিন্তু ছোট অবস্থায় ঘেরে অবস্থায় আমার গায়ে পা তুলে দিত। তখন আমার 2 মাস না 3 মাস হয়। যখন বলি তখন বালিশ নিয়ে এলি কালকে রাতে পাশে শোয়ার জন্য, দিয়ে আবার বালিশ সরিয়ে দিয়েছিস। তোমাদের ছোট লোক পৃথিবীতে তো আছে, কখন কেউ দেখালো আমাদের শুয়ে পাশে বালিশ ফালিশ সরিয়ে দিয়ে মাঝখানে শুলো, দিয়ে আবার কখন থেকে পালিয়েছে। আমি আসি আবার আজকে কিছু কাচাকুচি করিনি, এগুলো সব কালকে কাচাকুচি। তো দুদিন ধরে তো খালি বৃষ্টি হচ্ছে, তো আর কি বলতো শুকোয়নি একদম। তো রাতের বেলা তুলে নিয়ে এসেছিলাম, আর এখন আবার একটুখানি যাচ্ছি, দেখি যেটুকু টানে। বৃষ্টি তো হয়েই চলেছে ধরো, এখন বৃষ্টিটা মনে হচ্ছে একটু কমেছে। আর দেখলাম চলো এই দিকে দিচ্ছি, ওদিকে দিচ্ছি না। ওদিকে কেন দিচ্ছি না বলো তো, ওদিকে না বৃষ্টির ছাড়টা আসবে, আর এদিকে ধরো বৃষ্টির ছাড়টা জলটা লাগবে না। তো যেটুকুনি হাওয়ায় হাওয়ায় টানবে সেটুকু নিয়ে আমার একটুখানি উপকার। তো এগুলো দিয়ে দিয়েছি, মানে মেলে দিলাম। মেলে দেওয়ার পর ক্লিপ নিয়ে এসেছি, ক্লিপের কোটোটা। তো ক্লিপগুলো লাগিয়ে দেবো, নাহলে কোনো সময় হাওয়াটায় পড়ে গেলে যদি কুকুর টুকুর টেনে টেনে ছিঁড়ে দেয়, ব্যাস হয়ে গেল। তো আমার নাইটিই বেশি রয়েছে, আর পরমেশের জামা 2-1টা রয়েছে। আর জামা কাপড় মেলে দিয়ে এসে চলে এসেছি শাক বাছতে। আজকে ভাবছি লাল শাক করব। তো সেই জন্য পরমেশ দেখলাম বাজার থেকে নিয়ে আসলো যখন, টাটকা টাটকা শাকটাই করে ফেলি। তো সেই জন্য এগুলো বাছতে বসলাম। নারকেল নিয়ে এসছে আমার বর, এই দেখো হালকা হালকা পচা ধরেছে। তো এখন নারকেলটা কুড়াবো। হ্যাঁ হ্যাঁ ভালো শাক, সারাক্ষণ দেবো। এখানে দেখো ইলিশ মাছে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। নারকেল আমার পুরো কোরানো হয়ে গেছে, পুরো গোটা নারকেলটাই কুড়িয়ে ফেললাম। আর এখানে ডিম ভাজা বসাইনি, মানে এখানে এটা দিয়ে ডিমটা দিয়ে করবো ম্যাগি। তো ম্যাগি আমি কোথাও ডিম দিয়ে খাইনি, কিন্তু পরবর্তী খেতে ইচ্ছে করছে, তাই জন্য ডিমটা আগে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর তারপরে এর মধ্যে জল দিয়ে ম্যাগি দেবো, তারপরে ডিমটা আমি পরে দিয়ে দেবো।
আর ওইখানে দেখো শাক বাছা হয়ে গেছে, কিন্তু শাকগুলো এখনো কাটা হয়নি, শাকটা কাটবো। এই রান্না করবো বরিশালে একটা ভীষণ ভীষণ ফেমাস একটা রান্না, সেটা হচ্ছে মাছ ভাতে। তোমরা মাছ ভাপা শুনেছো, কিন্তু মাছ ভাপাটা তো সর্ষে দিয়ে করে, মানে ঢাকা দিয়ে। এটাও সর্ষে পড়বে এর মধ্যে, কিন্তু আমি অনেকবার তোমাদের সাথে শেয়ারও করেছি। কিন্তু কি বলতো, আমার এত ভালো লাগে, তো আজকে ফাইনালি ওই জন্য পুরো গোটা একটা নারকেল ছাড়িয়ে নিয়েছি, যাতে কালকেও একটু খেতে পারি। সেই জন্য তো চলো আগে ম্যাগিটা করে নিই, তারপরে মাছটা হাত করবো। আর মাছটা তো সব রেডি হয়েই গেছে, বেশিক্ষণ লাগবে না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো চলো ঝটপট করে সকালে খাওয়াটা খেয়ে নিই আগে। তো নারকেলটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর একবার পেস্ট করে নিচ্ছি এখানে, আর এটা সেকেন্ড টাইম দিচ্ছি। আর সেকেন্ড টাইমের মধ্যে আমি এখানে কালো সর্ষে দেবো, কারণ এটা পুরোটাই হবে নারকেল আর সর্ষে দিয়ে। তো সর্ষে এখানে মোটামুটি দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা যেহেতু আমার পেস্ট করা আছে, তাই কাঁচা লঙ্কা পেস্টটাই আমি দিচ্ছি। আর লঙ্কাগুলো ভীষণ ঝাল, তাই বুঝে শুনে আন্দাজে একটুখানি দিচ্ছি। ব্যাস, এবার এটাকে ভালো করে ঘুরিয়ে নেবো। আর যেহেতু নারকেল অনেকটা ছিল, তো একসাথে এতটা ধরবে না, তাই অর্ধেকটা আগে পেস্ট করে নিয়েছি আর অর্ধেকটা পরে পেস্ট করছি। তো দেখো একদম ফাইন পেস্ট হয়ে গেছে। এবার এটাকে এটার সাথে একটু মিশিয়ে দেবো। তো এখানে দেখো কড়াইয়ের মধ্যে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিচ্ছি, অল্প দিলেও হয়, তো চলো দেখলাম একটু বেশি পরিমাণে দিচ্ছি। আর নারকেল মানে বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। নারকেলের মধ্যে সর্ষে দিয়েছিলাম, দেখতেই পারলে। সব নারকেল একসাথে মিশিয়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি একটু নুন, আর দেবো একটু হলুদ। কাঁচা লঙ্কা যেহেতু আমার আলাদা করে নেই, তাই কাঁচা লঙ্কা আলাদা করে দিলাম না। কাঁচা লঙ্কা পেস্ট তখন দেখতেই পারলে দিয়ে দিয়েছিলাম। ব্যাস, এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করবো। এটাকে একদম দেখো মিশিয়ে নেব। নুন হলুদ সবটা ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তো প্রথমে দেখো যেটার মধ্যে নারকেলটা পেস্ট করেছিলাম, তার মধ্যে একটু লেগেছিলো, তো ওর মধ্যে একটু জল দিয়েছিলাম। আর তারপরে গ্লাসে করে একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে জলের সাথে নারকেল পেস্টটাকে ভালো করে মিশিয়ে দেবো। মিশিয়ে দেওয়ার পর আমি এখান থেকে এক এক করে মাছগুলো দিয়ে দেবো। আর মাথা বাদ দিয়ে না, এখানে 8 পিস মতো মাছ হয়েছিল, তো 5 পিস মাছ আমি এই মাছ ভাতের মধ্যে দিয়ে দেবো। আর আজকে আমি দেখো কাঁচা মাছ দিচ্ছি। এর আগের দিন তোমাদেরকে বলেছিলাম, আগে একটা ব্লগে, তো কাঁচা মাছ দিয়ে খুব একটা আমি পরমেশ খেতে চাই না, কিন্তু পরমেশ বুঝতে পারবে না এটা কাঁচা দিয়েছি না ভাজা দিয়েছি, কারণ ও দেখলে বুঝতে পারবে, না দেখলে বুঝতে পারবে না। আর কাঁচা মাছ দিলে না এই মাছ ভাতের টেস্টটা না মানে দ্বিগুণ হয়ে যায়, যাকে বলে। একটু সাতলে নিয়ে মাছ ভাতে করা আর কাঁচা মাছ দিয়ে মাছ ভাতে করা, দুটো টেস্ট পুরো দুরকম হয়। আর কাঁচা মাছের টেস্ট তো কোনো রকম মানে কি বলবো তোমাদের, এত সুন্দর টেস্ট হয় বলার মতো না। তো দেখো এটা ফুটতে শুরু করে দিয়েছে। তো এবার এখনই নামাবো না, এই যে জলটা তোমরা দেখতে পাচ্ছ সেই জলটা পুরোটাই কিন্তু টেনে যাবে। তো দেখো জল একদম টেনে গেছে, সামান্য একটু বাকি আছে দেখে আমি এখনও রেখে দিয়েছি ওভেনের উপর। তো এই দেখো আমার মাছ ভাতে রেডি, একদম পুরো জলটা শুকিয়ে দিয়েছি, না টেনে গেছে একবারে। এইভাবেই নামাতে হয় শুকনো শুকনো করে। আর এই দেখো মাছগুলো, আজ অনেক বছর পর আমি কাঁচা মাছ দিলাম। নর্মালি আমি মাছ ভাতেতেও না এরকম মাছগুলো একটু উল্টো মানে এদিক ওদিক করে একটু সাতলে নিই। আজকে অনেকদিন পর কাঁচা মাছটা দিয়েছি না, বেশ এখনই মনে হচ্ছে খেয়ে নিই। আজকে সকাল থেকে যে একভাবে এইভাবে বৃষ্টি হয়ে যাবে আমি বুঝতেই পারিনি যে দিনটা আজকে এইভাবেই কাটবে। তো ভালো করেছি না বলো তো, পরমেশ আজকে মাটন করছিল, যে যাই মাটন নিয়ে আসি অল্প করে। তো মাটন আর মানে মাটন কষা আর ভাত হবে। তাই আমি বললাম এরকম ওয়েদারে না খিচুড়ি ডিম ভাজা এসব খেতে ইচ্ছে করছে। ইলিশ মাছের কথা আমি একবারও বলিনি, তো ইলিশ মাছটা ওর নিজে থেকেই নিয়ে এসে, তাহলে যাই একটু ইলিশ মাছ নিয়ে আসি। তো এরকম ওয়েদারে না খিচুড়ি খেতে খুব ইচ্ছা করে। তো খিচুড়ি খেতে পরশুটা ভালোবাসে না, কিন্তু কি করবো বলো। আর জান তো খিচুড়ি খাওয়ার নিমন্ত্রণও পেয়েছিলাম, কিমা খিচুড়ি। সেদিনকে পরশু আসতে লেট করলো দেখে আর যাওয়া হলো না। তো অভিজিৎ আঙ্কেলের বাড়িতে, তুই তো স্কুলে ছিলিস, অভিজিৎ আঙ্কেল ফোন করে বললো সুস্মিতা চলে এসো। তো বাবা আসতে দেরি করে বললো না, আর সপ্তাহের মাঝখানে হয় না, সপ্তাহের শেষের দিকে হলে একটা হয়। যাই হোক, একটা প্ল্যানিং হচ্ছে ছোট্ট একটা ট্রিপে। তো এখনো পুরোপুরি কনফার্ম সেভাবে হয়নি, যখন হয়ে যাবে তখন তোমরা জানতেই পারবে। তো আজকে রবিবারের লাঞ্চ মেনু আমাদের দেখো, সর্ষে দিয়ে ইলিশের ঝাল, এখানে তো আগেই দেখিয়েছিলাম মাছ ভাতে, আর এই যে এটা হচ্ছে তেল। ব্যাস, বৃষ্টির দিনে এটা হচ্ছে পারফেক্ট একদম রবিবারের লাঞ্চ মেনু। তোমাদেরকে এই দৃশ্যটা না দেখে কি করে থাকি বলো। তো আজকে দেখো দিনের বেলায় বাইরে বৃষ্টি পড়ছে যদিও, তো দেখো বাবা ছেলে দুজনেই আজকে আর নাঙ্গু পাঙ্গু নেই, দুজনেই আজকে জামা পরে বসেছে। আর আজকে তোজোকে মাছের তেল দিয়েও
খাইয়েছি আবার মাছ ভাতে দিয়েও। তো খাবে না করছিল, কিন্তু বললো যে না চলো ঠিক আছে, ভালো লাগছে। তো আজকে দুটোই খাইয়েছি, ইলিশ মাছও খাইয়েছি, যেখানে আমার ছেলে ইলিশ মাছ খেতে একদমই চায় না। আর পরমেশ তো মাছ ভাতে খেয়েই বলছে খুব সুন্দর হয়েছে। কী বলতো, আমি একটু ভয়ে ছিলাম, নারকেলটা তো খুব একটা ভালো ছিল না। তো যাক, টেস্টটা ভালো হয়েছে, বর বলেছে খেয়ে ভালো হয়েছে। আজকে আমি শুধু মাছের তেল আর মাছ ভাতে দিয়ে খেয়েছি, সর্ষে দিয়ে কিন্তু একদম খাইনি, মানে সর্ষের ঝোলটা দিয়ে, ওটা পরমেশ খেয়েছে। আর তোজো শুধু মাছ ভাতে আর মাছের তেলটা দিয়ে খেয়েছে। আর আমি যে আজকে কী খুশি যে আজকে আমার ছেলেরাই আর বর নাঙ্গু পাঙ্গু হয়ে বসে নেই। গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি আবার রান্নাঘরে। আজকে দুপুরবেলা জোরদার খাওয়ার পর না একটা জোরদার ঘুম দিয়েছিলাম, চোখটা দেখে বুঝতেই পারছো যে ভালোভাবে ঘুম দিয়ে উঠলাম। এবার দুপুরকার যে বাসনগুলো দেখো ওখানে আছে, বাসনগুলো ধুতে হবে। এবার বাসনগুলো ধোয়াইনি, ধোয়ার মধ্যে 3খানা থালা আর কড়াইটা লাস্টে আমি ধুয়ে উঠতে পারিনি, অনেকটা দেরি হয়ে গেছিল। এমনি রবিবারের দিনে রান্না বান্না দেরিতে স্টার্ট হয়, খাওয়া দাওয়া দেরিতে হয়। তো যাই হোক, দুপুরবেলা না অনেক আমাদের প্ল্যানিং হলো, এখানে যাওয়ার, ওখানে যাওয়ার, সেখানে যাওয়ার। তোমাদেরকে বলি, সেই যে বৃষ্টি নেমেছে, তোমাদের সাথে লাস্ট কথা বলছিলাম দুপুরবেলায়, তখন যে বৃষ্টি নেমেছে তারপর থেকে কিন্তু একভাবে এক নাগারে বৃষ্টি হয়ে চলেছে। হ্যাঁ, জোরে হচ্ছে না, কিন্তু বৃষ্টি হয়ে চলেছে। জোরে একমাত্র সকালের দিকে দুবার হয়েছিল, তারপরে মোটামুটি ঝিরঝির করে বৃষ্টি পড়েই চলেছে। ঠিক আছে। আর জানো তো হাওড়াতে না, হ্যাঁ হাওড়াতে এক ফোঁটা নাকি বৃষ্টি নেই। সকাল দিকে নাকি একটুখানি ঝিরঝির করে বৃষ্টি হয়েছিল, তারপরে নাকি রোদ উঠে গেছে। কিন্তু আমাদের এখানে আজকে সকাল থেকে বৃষ্টি হয়েই চলেছে। আর পূব দিকে একটু আগে দেখলাম, মানে যখন দিনে আলো ছিল তখন কি মেঘ ছিল একবারে, মানে ঘুম থেকে ওঠার পর দেখলাম। তো আমি ভাবলাম যে যাক, আবার হয়তো জোরে নামবে, যখন বৃষ্টির সময় হবে, মানে মেঘের যখন মর্জি হবে তখন জোরে দেবে, নাহলে আসতে দেবে। এটা আবার কি হলো দেখো, কি অবস্থা, কিভাবে এটা লাগিয়েছে যে ইয়ে হয়ে যাচ্ছে, এই সুইচ বোর্ডটা বেঁকে গেছে একদম। কি বলতো, লাভের চক্করে না প্রমোটাররা, মানে কি বলবো, লাভের চক্করে প্রমোটাররা সব কিছু করে কমা জিনিস দেয়। তো যাই হোক, আজকে পরমেশ এই মাছ ভাতেটা খেয়ে ভীষণ প্রশংসা করেছে, বলছে খুব সুন্দর হয়েছে। আমি তো ভাবছিলাম ওই তো নারকেলের দশা, ওই নারকেল দিয়ে কত আর ভালো হবে। দেখবে ইলিশ মাছ যদি ভালো হয় না, তো সব ভালো হয়ে যায়। আগের দিন যে পরমেশ যে ইলিশ মাছটা দিয়েছিল না, তার থেকে আজকে ইলিশ মাছটা খুব সুন্দর ছিল। আমি পরমেশকে সেটাই বললাম। আর সব থেকে বড় ব্যাপার কি বলতো, কাঁচা মাছটা দিয়েছিল না, কাঁচা মাছটা দিয়েছিল না, ফ্লেভারটাই অন্যরকম চলে এসছে। নারকেলের যে একটা কেমন একটা ভাব ছিল, মানে গন্ধ পুরোপুরি হয়নি, কিন্তু নারকেলটা মিষ্টিও না, একদম মিষ্টি না, বাজে খেতে হবে নারকেলটা। তো আমি তো রান্না করার সময় খালি ভাবছিলাম যে কি হবে কে জানে। তো ওই কাঁচা মাছটা দেওয়াতে নারকেলের মানে তো ফ্লেভার তো নেই, শুধুমাত্র ইলিশ মাছের ফ্লেভারটাই চলে এসছে, এত সুন্দর টেস্ট হয়েছে। তো যাই হোক, এখানে অনেকটা আছে দেখো, অনেকটা। কালকে রান্না বান্না আবার করতে হবে না, কারণ রাতে বেলা এগুলো কিচ্ছু খাওয়াবে না, এগুলো সব এখন যাবে ফ্রিজে। আর এখানে ঝোলের মাছ 3টে দিয়ে করেছিলাম না, একটা দেখো ঝোলের মাছ আছে, আর একটা তোজোকে খাইয়েছিলাম আজকে, অনেক কষ্ট করে খাইয়েছি, একটা পরমেশ খেয়েছে। আর পরমেশকে এখান থেকে একটা মাছ দিয়েছিলাম। রাতের বেলা এগুলো কিচ্ছু খাবে না, এগুলো সব যাবে ফ্রিজে। দেখো, বাসন কটা মাছ দিয়ে শুরু করেছিলাম, তার আগে জেঠিমা কি দিয়ে গেল, 1 প্লেট চিলি চিকেন দিয়ে গেল, পুরো ধোয়া উঠছে, পুরো গরম একবারে। তো এর জন্য এগুলো সব ফ্রিজে যাবে তা না, কারণটা তোমরা জানতে পারবে। এক্ষুনি দিয়ে গেল তো, তাই ভাবলাম না দেখিয়ে এটা থাকা যাবে না, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। ঠিক আছে, চিলি চিকেনটা জানি না টেস্ট কেমন। এখন একটু চা করবো, চা খাবো, পরমেশকে চা করে দেবো, আমি একটু চা খাবো, ওই জন্য এখন এটাই মুখে দেওয়া যাবে না। এই ঘিটা জানো তো পরমেশ নিয়ে এসছে, খাওয়ার ঘি, একদম পিওর ঘি যেমন তৈরি হয় না বাড়িতে, সেই রকম ঘি। তো সেই ঘিটা এখন ঢেলে রাখছি। আর ঢেলে রাখার পর এখানে ঘরে এসেছি, এসে করে মোবাইল টোবাইল দেখছিলাম, তো একটু স্টোরি বুক পড়ছে। আর পরমেশে চলে এসছে এখানে। ওই এখন চলছে আমাদের এটা মি টাইম হয় নিজের জন্য, এখন চলছে আমাদের টাইম। তো আমি মোবাইল দেখলে এদের একটুখানি সমস্যা হয়, তো একটু মোবাইল দেখছি আর এদের সাথে এই সমস্ত কিছু করছি। আর চলো, অনেকক্ষণ টাইম কাটিয়ে আসার পর এখানে তোজোর বই খাতাগুলো আমি মানে রুটিন অনুযায়ী চেক রেখে দিচ্ছি, কারণ কালকে ধরো সোমবারে উঠে ওর লাগবে। তো সোমবার যদি স্যার সকালে আসে না, এগুলো করে রাখলে কি সকালবেলাটা একটুখানি ভালো নিশ্চিন্তে একটুখানি শুরু করা যায় আর কি।
আসছে আমাদের মোটা ভাই চাকরি বাড়ির ফুড নিয়ে। আসছেন আরেকজন বিরিয়ানি খাবেন। আমি বিরিয়ানি কথা বলেছিলাম তোমাকে একবারও? হ্যাঁ আমি বলেছিলাম তোমার ছেলের জন্য তুমি অর্ডার করেছো, আমি তোমাকে বারণ করেছিলাম। দুপুরবেলা ইলিশ মাছ রয়েছে এখনো, তোদের দেখিয়ে দিয়েছি। ওটা আমি খাবো এখন। এটা কোথাকার বিরিয়ানি? এটা আবার আসতে দিয়েছিল এভাবে। সেন্টটা ব্যাপক, এটা ভেরুতে এরকম সেন্ট আসে। কি বিরিয়ানি অর্ডার করেছিল এটা? মাটন। ওখানে যাই। তো এইটা হচ্ছে কারণ, ওইগুলো ফ্রিজে ঢোকানো। তোদের বিরিয়ানি করে কতদিন মাথা খেয়ে নিচ্ছিল। আমি তো বলছিলাম বিরিয়ানি এখন হবে না, তো পরে করে চলো ঠিক আছে রাতে বেলা বিরিয়ানি একটু অর্ডার করে দেবো। যে 2টো বিরিয়ানি অর্ডার করেছে, তো খাওয়ার একদম মন ছিল না। দুপুরবেলাগুলো খেয়েছি না, আমার ইলিশ মাছের মনটা পড়ে রয়েছে। বলেছিলাম একটাই অর্ডার করো, এখন বলছে একটা করেছে ওর জন্য, একটা আমাদের দুজনা মিলে খেয়ে নেবো। এখন দেখো পুরো অর্ধেক বিরিয়ানি পড়ে থাকছে। আমার পরের বছর বিরিয়ানি খাবে না, ওর পেটটা ভার হয়ে রয়েছে, ওরা কি মুড়ি খাবে। এই যে গন্ধে গন্ধে কি বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। মুড়ি খাওয়ার লোক বিরিয়ানি খাচ্ছে। এবার ডিমটা খাবো না। আমি খাবো না। আজকে আমার সকাল থেকে ডিম, মাছ, মাংস 3টেই খাওয়া হলো। চিলি চিকেনটা আছে তো? চিলি চিকেন লঙ্কা বাড়ান্ত হয়ে গেছে। সকালবেলা বাজারে গেছিলাম, ভুলে গেছিলাম। আমি কেন এক্সট্রা নিয়ে আসি দেখে জানো তো? এরকম যখন খেতে চাই গিয়ে কিছু চাইবে আমার বউ না, দিতে পারবে না, সবসময় মোটে এরকম হয় না। দেবো চিলি চিকেন দেবো, ওর পাতে দিও না। বিরিয়ানি খাওয়ার পোকা, বিরিয়ানি খেয়ে খেয়ে চেহারাটাও বিরিয়ানির মতনই হচ্ছে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর যা কাজ পৌঁছলো, 3টে থালা ধুলাম না, রেখে দিয়েছি। কালকে জাস্ট 5 মিনিট লাগবে 3টে থালা ধুতে। আর তারপরে যা আমার স্কিন কেয়ার সেগুলোও হয়ে গেছে। এবার যাবো শুতে। বাজে এখন 11:30। অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো মুখ টুক ধুয়ে একটুখানি নাইট ক্রিম সব মাখলাম, ঠোঁটে একটু বোলিং দিলাম, এইসব করতে একটু লেট হয়ে গেল। আর তো আর পরে শুয়ে পড়েছে, এবার আমিও যাবো শুতে। আর শোয়ার আগে বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর সকাল থেকে যে টানা বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টিটা একটু আগে থেমেছে। এখন আর কোনো বৃষ্টি কিছু হচ্ছে না। আজকে সারাটা দিন না এত ভালো কাটলো, মানে বৃষ্টির জন্য বলছি, আর মানে খাওয়ার জন্য না। সকালবেলা ডিম খেলাম, তারপরে মাছ খেলাম, রাতে আবার মাটন। তা একদমই নয়, রাতে আমার মানে বিরিয়ানি খাওয়ার মনই ছিল না। তো সেই জন্য পরামর্শ দেখলাম যে বুদ্ধি করে 2খানা অর্ডার করছে, অনেক ভালো করছে। 3টে যদি অর্ডার করতো না, একটা সাথে ফ্রিজে রাখতে হতো। আমার মনটা সেই ফ্রিজের ওই মাছ ভাতের মধ্যে পড়ে রয়েছে। তো পরে বলছে আমি রাতে ভাত খাবো। তো ভাত খাওয়া আগে বলতে পারতো, তাহলে ভাতটাই করতাম, একটা বিরিয়ানি অর্ডার করলে হয়ে যেত। হ্যাঁ চলো ঠিক আছে, কেন রান্নাবান্না কিছু করতে হবে না, কালকে একদম আমি রিল্যাক্সে থাকবো। হ্যাঁ টুকটাক একটু আধটু করতে হবে, ওর টিফিনটা করতে হবে। আর তো সকালবেলা কালকে স্কুল আছে, খেয়ে যাবে, ওই টুকটাক একটু আধটু করতে হবে। মানে মেন কোর্সের দিকে অতটা চাপ আমাকে নিতেই হবে না। আর রাতের বেলা যা হোক কিছু একটা করে নেবো, তাহলে হয়ে যাবে। তো চলো, আজকের দিনটা অতটা হেক্টিক ছিল না, কিন্তু যেভাবে কাটলো ভালোই কাটলো। আর ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ঠিক আছে, চলো বাই বাই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, অলওয়েজ হ্যাপি থাকবে। বাই বাই, গুড নাইট।